আজকের রেসিপি ডিম পরোটা। ব্যাচেলাররাও চাইলে বেলার ঝামেলা ছাড়া এই ডিম পরোটাটা বানাতে পারবে। খুব সহজ একটা নাস্তা। যারা ঝটপট নাস্তা রেডি করতে পছন্দ করেন, আজকের রেসিপিটা তাদের জন্য অনেক বেশি কাজে আসবে। চলুন তাহলে ঝটপট বানাতে থাকি। ডিম পরোটা বানানোর জন্য প্রথমে আমি একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ডিম আর লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আগে থেকে জাল করা 1 কাপ লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। তারপর ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। আপনারা চাইলে লাল আটা দিয়েও বানাতে পারেন, তবে আমি এখানে সাদা আটা দিয়ে বানিয়ে নিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে দলা পাকিয়ে না থাকে। এই মিশ্রণটা অনেক বেশি স্মুথ হয়েছে। তারপর এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকে ডিম পরোটার জন্য এখানে কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, 2টার মতো ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি আর লবণ দিয়ে এগুলো আগে মাখিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। জালটা যার যার পছন্দ অনুযায়ী, চাইলে কিন্তু এখানে চিলি ফ্লেক্স বাদও দিতে পারেন। সব কিছু মেশানো হয়ে গেলে 2টো ডিম ভেঙে দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। ডিমটা রেডি হয়ে গেছে, একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন ডিম পরোটা বানানোর জন্য চুলায় প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপর অল্প একটু তেল ব্রাশ করে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। তারপর একটা গোল চামচ দিয়ে আমি এখানে 2 চামচের মতো দিয়ে দিয়েছি। ডিম পরোটাটা একটু মোটা থাকে, এজন্য মিশ্রণটা একটু বেশিই দিতে হবে। আর কয়েক সেকেন্ড পরেই দেখা যাবে যে উপরটা কুক হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে উপরে চামচ দিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যার যার পছন্দ অনুযায়ী কম বেশি করা যাবে। ননস্টিকের প্যানে এই রুটিগুলো এমনিতেও উঠে আসে। তারপর এপাশ ওপাশ করে ভালো করে এই পরোটাটাকে লাল করে ভেজে নিচ্ছি আর এভাবে করে উল্টে দিচ্ছি। পরোটাটা যখন লাল করে ভাজা হয়ে গেছে, প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। আর এই একই প্যানে আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো হবে। তারপর দিয়ে দিচ্ছি যে ডিমটা আগে থেকে মিশিয়ে রেখেছিলাম, ওই ডিমের মিশ্রণটা পুরোটা প্যানে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। আর ভেজে নেওয়া পরোটাটা এই ডিমের উপরে বসিয়ে দিয়ে ভালো করে চেপে দিচ্ছি। আর এভাবে করে এখন উল্টে দিচ্ছি। আপনারা চাইলে এই নাস্তাটাতে টমেটো সস দিতে পারেন, আবার চাইলে চিজও দিতে পারেন। একটু গ্রেট করে চিজ দিয়ে দিলেও খেতে দারুণ মজার হয়। তবে আজকের ডিম পরোটা আমি এভাবেই পরিবেশন করব। তারপর একটা সাইড থেকে বাজ দিয়ে দিচ্ছি। আমাদের ডিম পরোটা রেডি হয়ে গেছে। এখন পছন্দ মতো কেটে পরিবেশন করার পালা। আপনি চাইলে এটা এভাবেও খেতে পারেন, আবার চাইলে যে কোনো সবজির সাথেও খাওয়া যাবে। সহজ রেসিপিতে আজকের এই ডিম পরোটাটা শেয়ার করেছি। আমার এরকম আরও সহজ রেসিপি পেতে চাইলে পেজে লাইক দিবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ধরে আজকের রেসিপি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।